এখানে ডাকা হয়েছে, এখানে যারা নৌকা বাইক দেখতে এসেছেন আর যারা প্রতিযোগী, শোনেন, মানুষকে খেলা, মানুষকে উৎসাহ আনন্দ দেওয়ার জন্য আপনারা এখানে এসেছেন, কিন্তু কোনো শৃঙ্খলার বাইরে যে কাজগুলো করেন তো আমরা ব্যথিত হয়েছি। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড়। আজ আমরা চলে এসেছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি অনুষ্ঠান নৌকা বাইচে। আসলে আধুনিক যুগে নৌকা বাইচটা সচরাচর আমরা দেখতে পাই না, আর নৌকা বাইচটা আমার বিশেষভাবে অনেক ভালো লাগে, যার কারণে অনেক দূর থেকে আমরা ছুটে এসেছি নৌকা বাইচটা দেখতে। তো আমি বিশ্বাস করি আপনাদেরও নৌকা বাইচটা অনেক ভালো লাগবে। তা কথা না বলে চলুন আমরা একসাথে নৌকা বাইচটা উপভোগ করি। আমরা দেখতে পাচ্ছি দুটি নৌকা খুব দ্রুত গতিতে এগিয়ে আসছে এবং তারা আমাদের প্রান্তে পৌঁছে গেছে। এখন আমাদের বিচারক জন্য আছেন, ওনারা আমাদের বলবেন যে কোনটি প্রথম হচ্ছেন। আরেকটি বিষয় হচ্ছে এই আয়োজনটি দীর্ঘদিন ধরে এই অঞ্চলে এইরকম কোন আয়োজন ছিল না। এই অঞ্চলের সুধীজন, রাজনৈতিক নেতৃবৃন্দ, ইউপি সদস্য সকলের ঐকান্তিক প্রচেষ্টা যে মানুষকে একটু বিনোদন দেওয়ার জন্য। তো দীর্ঘদিন পরে আমাদের এই বাইচ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এইটা না জিতেছেন, তিনটাই জিতেছেন, যাক ধন্যবাদ।
শিখেছেন কয়টায়? 3টে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে ফাঁকা বিলের মধ্যে প্রচন্ড ঝড় ছাড়ছে, যার কারণে আমরা এখানে আরো